ছেলে বলতেছে আজকে ডিম বোনা করো মা, আজকে আমি ডিম বোনা খাবো। ঠিক আছে, ছেলের আবদার তো রাখাই লাগবে। এই যে বেশি করে পেঁয়াজ নিলাম, নিয়ে এই যে 3টা রসুন দিব। এই রসুনটা আমার কাছে অনেক ভালো লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন কি দিছি। এই যে ডিপের মধ্যে আমি সিদ্ধ করে রাখছিলাম এই বুটগুলো, এগুলো আমি ডিম বোনার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, একটু ভাজা ভাজা করে নিলাম পেঁয়াজগুলো আর মটরশুঁটিগুলো একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, তারপরে গিয়েছিরা লবণ, তারপরে জিরা ধনিয়া বাটা, এগুলাই দিয়ে দিলাম। তারপরে এগুলো সব একসাথে অ্যাড করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিয়ে এই ডিম বোনাটা এরকম মটরশুঁটি দিয়ে করলে খুবই ভালো লাগে, যেহেতু বাচ্চারা নুডলস টুডলস খায় আর এটা সেটা রান্না করার পরে, তাই মটরশুঁটি আমি ডিপে রেখে দিই। যে সময় সিজন থাকে তাহলে সবসময় খাওয়া যায়, বিরিয়ানি করলে এর মধ্যে দিলেও ভালো লাগে। মনে বড় আশা ছিল যাব মদিনা, আমার মনে বড় আশা ছিল যাব মদিনা। এই যে দেখেন সবগুলো এক এক করে বসাই দিলাম, তারপর রসুনটা দিয়ে দিলাম। আর একটা ডিম একটু ভাঙা ছিল, তাই আমি এটা ভাজি নাই, এটা আস্তায় রাখছি, না ভাজিয়ে রাখছি। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে, ফ্লেভারটাও অনেক ভালো লাগছে। আর এই রসুনগুলা আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমরা সব সময় এঙ্গেজটা ধরে রাখার জন্য একে অপরের পাশে থাকবো ইনশাল্লাহ। এই যে ডিম বোনের দাওয়াত রইল, বাচ্চাদেরকে ডাকতেছি, বলি আসো সবাই ভাত খাওয়ার জন্য আসো। এই যে দেখেন বাচ্চাদের তো ডিম অনেক পছন্দ, আমার বাচ্চারা খুবই পছন্দ করে ডিম। আর একটা তেলাপোকা ঢুকছে, সেই তেলাপোকাটা আমি বলতেছি চলে যেতে, এটা চলেই যায় না, আমার সাথে কথা বলতেছে। দেখেন আমি এই যে দাবড়াইতেছি যাওয়ার জন্য যায় না, আরও মনে হয় আমার কাছে আসে। কি সাহস! হাই রে ঢাকা শহর! এই যে দেখেন ঢাকা শহর, টাকার শহর। এই যে খেয়েছি শাকও ঢাকা শহর আমরা কিনা খাই। হাই হাই, যে শাক গ্রাম দেশে মানুষে খায় না, এই শাকও আমরা কিনা খাই। এই যে দেখেন একটা ইলিশ মাছ নিয়ে আসছি, একটা, যেহেতু আমার হাজব্যান্ড মাছ আছে ফ্রিজে, ইলিশ মাছটাই নাই, যেহেতু খায় না, ওনার জন্য নিয়ে আসা। আর আমরা বাসা বাড়িতে থাকি, আমাদের কি কষ্ট। বাড়িগুলো দেখেন ছাদতলা দিয়ে থই, এই যে কাপড় চোপড় বারিন্দা দিই, বৃষ্টি আইলে টাইনারে না নিয়ে আবার দিই, হাই রে কষ্ট। আল্লাহ তুমি তৌফিক দিও।